ফুড ফ্যামিলি চ্যানেলে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। তো আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে তোমাদের সাথে চিকেনের লাল ঝোলের রেসিপি শেয়ার করব। তো আমি জানি প্রায় সবাই এইটা করতে জানে, কিন্তু যারা এই নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। খুব অল্প পরিমাণে বাড়িতে থাকা জিনিস দিয়ে আমি রান্না করব। তো তোমাদের কেমন লাগলো বা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমাদের ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যায়। তো বন্ধুরা, মাংসগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন পরিষ্কার করে মাংসগুলো ধুয়ে তারপর আমি রান্না করব। একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসাবো। তো দেখো, কড়াইয়ে আমি এখন সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তারপর তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো একটু চিনি দিলে কিন্তু চিকেনের কালারটা খুব সুন্দর হয়। যখন চিনিটা একটু লাল লাল হয়ে ওপর দিকে উঠে আসবে তখন ওপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো এখন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেবো। তো এখন আমি দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা বাটা। তো অল্প পরিমাণে আদা বাটা দিয়েছি, ধরে নাও ছোটো চামচের 2 চামচ আদা বাটা দিয়েছি। এখন ভালো করে আদাটা তেলে ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দেবো হচ্ছে রসুন বাটা। তো এটাও কিন্তু ছোটো চামচের 2 চামচ দিয়েছি। এখন এটাও ভালো করে আমি রান্না করে নেবো যাতে এই রসুনেরও কাঁচা গন্ধটা চলে যায়। তো রসুন আর আদাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করব। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো হচ্ছে নুনটা তোমরা পরিমাণ মতো দেবে, যেরকম মাংসর পরিমাণ হবে সেরকম নুন দেবে। তারপর এখানে আছে হলুদ গুঁড়ো, এরপর আমি দেব লঙ্কার গুঁড়ো, এরপর আমি দেব 1 চামচ জিরে গুঁড়ো। আমি এখানে আমাদের 500 মাংস রান্না হচ্ছে, তাই আমি এখানে 2 চামচ অ্যাড করছি। এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে মিট মশলা। আমি কিন্তু চিকেন মশলা ব্যবহার করছি না, কারণ আমরা মিট মশলা দিয়ে খেতে বেশি ভালোবাসি। তো আমি এখন দেখো প্রায় 2 চামচের মতন মিট মশলা দিয়ে দিলাম, কিন্তু ছোটো চামচের 2 চামচ। এরপর ভালো করে মশলাগুলোও আমি কষিয়ে নিয়ে নেব। এরপর যেটা আমি দেবো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। তো এটাতে কোনো ঝালের কিছু ব্যাপার নেই। কাশ্মীরি লঙ্কাটা জাস্ট আমি কালারের জন্য দিলাম। আর এখানে একটু জল অ্যাড করলাম, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো এখন আমি এটা ভালো করে প্রায় 5 থেকে 10 মিনিট মতন কষিয়ে নেবো, যতক্ষণ না এইটা থেকে তেল বেরিয়ে আসে। তো আমি এখন ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। তো দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। তো আমি কিন্তু কোনো টমেটো কিছু অ্যাড করিনি, কারণ আমি এখানে সস ব্যবহার করব। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমার কাছে টমেটো ছিল না, তাই জন্য আমি টমেটোটা স্কিপ করে গেছি। টমেটোটা অবশ্যই তোমরা দিতে পারো, সস দিলেও কিন্তু তোমরা টমেটো দিতে পারো। তো দেখো, আমি এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাংসগুলো নেড়ে নেবো, মানে মশলাতে মাখিয়ে নেবো।
তোমরা দেখতেই পেলে মাংস থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, মানে তেল বেরিয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো টমেটো সস। আমি টমেটো সসটা শেষেই দিচ্ছি। আর এখন আমি অ্যাড করে দেবো আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো আমি মাংসর সাথে কষতে দিইনি, কারণ চিকেন একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় আর আলুগুলোর পিস একটু বড় বড় আছে, তাই জন্য আমি আলুগুলো আলাদাভাবে সিদ্ধ করেছি। তো টমেটো সস আর আলু আর চিকেনগুলো ভালো করে মিক্স করে নেব। তারপর আমি কিন্তু জল অ্যাড করব। তবে আমি কিন্তু প্রায় 10 মিনিটের ওপর মাংসটা কষেছি, যার জন্য চিকেনগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চিকেন রান্না জল দিয়ে বেশি ফোটাই না, জাস্ট একটু গ্রেভি করার জন্য আমি জল অ্যাড করি, কারণ চিকেন জিনিসটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তাই আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ করার মানে চেষ্টা করি আর কি। তো দেখো আমি এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যতটা ঝোল খাবে ততটাই জল দেবে। কেউ কষা খেলে অল্প জল দিয়ে নামিয়ে নেবে। তো আমাদের যেহেতু 3 জন আছি আমরা, যেহেতু আমি এতটা পরিমাণেরই জল দিলাম। ধরে নাও প্রায় 2 কাপের মতন জল দিয়েছি। 2-3 কাপ তো হবেই, একটু বেশি করেই জল দিয়েছি, যাতে আমরা 3 জন আছি আর আমরা একটু চিকেনের ঝোলটা খেতে ভালোবাসি। যদিও চিকেন কষা খেতেও খুব ভালোবাসি, কিন্তু ঝোলটাও বেশ ভালো লাগে, ভাতে মাখিয়ে খাওয়া যায়। আর রুটির সাথে হলে তবে চিকেন কষা ঠিক আছে, কিন্তু ভাতের সাথে একটু ঝোল না হলেই নয়। তো দেখো চিকেনটা আমার একবার ফুটে এলেই আমি কিন্তু অফ করে দেবো। অবশ্যই তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, যাতে বেশি টকবক করে ফুটলে কিন্তু এই কালারটা চলে যায়। তাই জন্য অবশ্যই তোমরা গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দেবে। দেখো আমার চিকেনটা হয়ে গেছে, একটু ফুটে গেছে, ব্যাস আমি এবার নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর দেখো তোমরা দেখে নাও চিকেনের লাল ঝোল। আর অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানিও। গরম গরম চিকেনের ঝোল একদম রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।